প্রথম প্রেগন্যান্ট? হ্যাঁ, প্রথম প্রেগন্যান্ট। জি। এটা কি প্রেগন্যান্ট আছে? এই পাঠার দামও 10,000। এই গাড়ল ও ছাগলগুলো কোথায় যাবে? ছাগলগুলো কেমন দামে বা কিভাবে দিলে না? দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি হেবুল ভাইয়ের ছাগলের খামারে এবং গাড়লের খামারে। দর্শক বন্ধুরা, আজকে কিছু ছাগল এবং গাড়ল বিক্রি হচ্ছে। কোথায় হচ্ছে, কে নিচ্ছে, কতগুলো নিচ্ছে, কেমন দামে যাচ্ছে, সব কিছু জানবো আজকের ভিডিওতে। তো চলুন খামারি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাই? জি, আলহামদুলিল্লাহ। ভাইজান, আমরা জানতে পারলাম কিছু ছাগল এবং গাড়ল যাচ্ছে। জি ভাই। কোথায় যাচ্ছে, কে নিচ্ছে, কতগুলো নিচ্ছে, কেমন দামে নিচ্ছে, সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। জি। আমার দর্শকদেরকে জানাতে চাই। জি। শুরুতে প্রথমে আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দিতে চাই। আমি মোহাম্মদ হেবুল ইসলাম, চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, শহীদের আটকবর বাসা। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই। এই ছাগলগুলো এখানে এবং ওই গাড়লগুলো কেন বেঁধে রেখেছেন ভাই? আসেন। এগুলো আপনার হচ্ছে ওই যে আমার রাফিদ ভাইকে দেবো আর কি। আচ্ছা, যিনি গাড়ল এবং ছাগল নিচ্ছে তিনার নাম কি? রাফিদ ভাই। তিনার বাসা কোথায়? কুমিল্লা। কুমিল্লা। জি। তাহলে আজকে মোট কয় পিস ছাগল এবং কয় পিস গাড়ল যাচ্ছে? আপনার হচ্ছে ছাগি হচ্ছে 19 পিস, একটি পাঠা। আচ্ছা। আর গাড়ল হচ্ছে 20 পিস, একটি পাঠা। 41 পিস। 41 পিস। এই গাড়লগুলো দিচ্ছেন আর এই ছাগলগুলো দিচ্ছেন? জি জি। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা একটু ভালো করে দেখুন যে কোন গাড়ল এবং কোন ছাগলগুলো এখানে যাচ্ছে। তো একটু ভালো করে দেখে নিন এই গাড়লগুলো আর ছাগলগুলো দেখুন একটু। ছাগলগুলো কেমন দামে বা কিভাবে দিলেন আমার ওই ভাইকে? আপনার দর্শকে তো বলা আছে আপনার চ্যানেলে। হ্যাঁ। 380 টাকা বডি ওয়েট, সে 380 টাকা বডি ওয়েটে দিচ্ছি। যে পাঠাটি দিচ্ছেন এটাও আপনার হচ্ছে 380 টাকা ধরে দিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আর এই গাড়লগুলো কেমন ভাবে দিচ্ছেন? এই গাড়লগুলো আপনার হচ্ছে আপনার যেহেতু অফার দেওয়া ছিল অনেক আগে, তো উনি ওই অফারটা দেখার পরে উনি সেই রেটেই নিচ্ছে। কি অফার ছিল? অফার ধরেন আমার ওই যে আপনার হচ্ছে 10,000 টাকার একটা অফার ছিল। প্রথম প্রেগনেন্ট, কিছু হয়েছে কিছু হয়নি, এই টাইপের গুলো। আচ্ছা, এই যে গাড়লটি জি দেখছি জি জি। এটা প্রথম প্রেগনেন্ট? জি জি, এগুলো যা আছে সবই প্রথম প্রেগনেন্ট, কেউ হয়েছে দুই একটা মিস্টেক আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এগুলোর ওজন কেমন হবে? এগুলো ওজন আপনার 20 থেকে 25 কেজি। 20 থেকে 25 কেজি। জি। আচ্ছা আচ্ছা, এখানে তো দেখছি সব একই কোয়ালিটি। জি, একই কোয়ালিটি, একটু 19-20 আছে। একটু 19-20 আছে। জি জি। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা একটু ভালো করে দেখে নিন। জি। 10,000 টাকা দামের গাড়ি। জি। 10,000 টাকা। আসুন, তাহলে পাঠা দিচ্ছেন? পাঠায় যে এটা দিচ্ছি। আসুন দর্শক বন্ধুরা, পাঠাটি দেখুন। এই পাঠাটি? জি, এই পাঠায়। এই পাঠার দামও 10,000? জি, এই পাঠার দাম 10,000। লস হবে তো আপনার? লস হলো যেহেতু আপনার দর্শককে আপনার চ্যানেলের মাধ্যমে তো বলা আছে, এই কারণে লস হলেও দিতে হবে। আচ্ছা, 20 পিসের সাথে 1 পিস? জি, 20 পিসের জন্য 1 পিস। আচ্ছা, বয়স কম? বয়স কম। কেমন বয়স হবে? 9-10 মাস। 9 থেকে 10 মাস। জি। পশম কাটা তো এই জন্য আর একটু খাটো লাগছে আর কি। কেমন ওজন হবে? ওজন আপনার 28-30 কেজি। 28 থেকে 30 কেজি? জি জি। আচ্ছা, এগুলো মানা? জি, এগুলো সবই মানে ওই সাদাটা দেখতে চাই। এগুলো কি জাতের? এগুলো আপনার হাই ক্রস। হাই ক্রস? জি। হাঁটু বরাবর, হাঁটু থেকে 2 ইঞ্চি 1 ইঞ্চি এরকমই আর কি। জি। এগুলোর ওজন কেমন হবে? 20 থেকে 25 কেজি। 20 থেকে 25 কেজির ভিতরে। জি। এটা কি প্রেগনেন্ট আছে? হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে। আচ্ছা, প্রথম প্রেগনেন্ট? হ্যাঁ, প্রথম প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা ভাই, প্রথম প্রেগনেন্ট বলছেন, তার মানে আমি কত মাসে প্রেগনেন্ট ধরতে পারি? এটা দেখেন 1.5 মাস 2 মাস এর ভিতরে।
1.5 মাস 2 মাস। আচ্ছা, কতগুলো প্রেগন্যান্সি হবে না, কতগুলো প্রেগন্যান্ট নাও থাকে। হ্যাঁ হ্যাঁ আমার শিওর। আচ্ছা, তাহলে যে পাঠাটি দিচ্ছেন ওই পাঠাটি ব্রিড দিতে পারবে? হ্যাঁ হ্যাঁ শিওর। এই যে গাড়লগুলো এখনো হিট নিইনি, মানে প্রেগনেন্ট হয়নি, অথচ সে হয়তো প্রেগনেন্ট হতে চায়, তখন ওই পাঠাটি ব্রিড দিলে প্রেগনেন্ট হতে পারবে। জি। আচ্ছা আচ্ছা, সেইভাবে ম্যাচিং করে দেওয়া আর ম্যাচিং করে দিয়েছে। জি। তাহলে গাড়লগুলো 10,000 টাকায় পিস পাচ্ছে আমার সেই ভাই। জি 10,000 টাকা। তাহলে টাকা কি উনি আপনাকে অনেক আগেই দিয়েছিল না নতুন করে দিল? এখন দেখেন উনি টাকা দিছে 5 দিন আগে। 5 দিন আগে পুরাতন অফার নতুন ভাবে? হ্যাঁ, আসলে ওনার সাথে দীর্ঘদিন থেকে একটা কথাবার্তা আপনার হচ্ছে ওনার সাথে হয়েছিল, এই জন্য হয়ে গেছে। ভাই আমার যদি অন্য নতুন দর্শক চাই দিতে হবে এখন সেটা ইনশাল্লাহ যদি আপনার চ্যানেল দেখার পরে যদি বলে, আসলে না করার তো কোনো কিছু নেই। ধরেন 10,000 টাকা দামের গাড়লগুলো দিচ্ছেন, জি। আমার ওই বন্ধু কিছু ছাগলও নিচ্ছে, জি। সেক্ষেত্রে 40-এর উপরে হয়ে যাচ্ছে সংখ্যা। জি। সেই হিসাবে গড়ে হয়তো আপনি মিল করে ভাবনা করে দিয়েছেন। জি। ঠিক এইভাবে যদি আমার অন্য কোনো বন্ধু নিতে চায়, জি, এই ভিডিও দেখার পরে তো সে আপনাকে কল করবেই। হ্যাঁ ইনশাআল্লাহ। সেক্ষেত্রে এই অফারটি কিন্তু আমার ওই বন্ধুদেরকেও দিতে হবে। আচ্ছা, দেবো ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাইজান। ভাই আমরা কয়েকটা ছাগল দেখতে চাই। জি। আপনি যে ছাগলগুলো দিচ্ছেন কেমন কোয়ালিটির ছাগল? 380 টাকা বডি ওজনে জি 380 টাকা বডি ওজনে। 380 টাকা। আচ্ছা, এগুলো বয়স কত হলো? এগুলো আপনার উনি মানে বাছাইকৃত করে নিছে আমার কাছে। 2 দাঁত, 4 দাঁত, 2-1টা দাঁতিনি, এরকম মানে 20 থেকে 25, 2-1টা 28-30 কেজি আছে। আচ্ছা, এটা তো ক্রস? হ্যাঁ, এটা ক্রসের। উনি সবইগুলো ক্রসের। এটা আপনার 2 মাসের আছে প্রেগনেন্ট। 2 মাসের? জি 2 মাসের। আর যেহেতু আজকে আপনার হচ্ছে জার্নি করাবো, তো ওই জন্য খাবারটা কম দিছি আর কি। উলান তো শুকিয়ে গেছে। জি। তার মানে প্রেগনেন্ট। জি। এটা কেমন ওজন হতে পারে? এটা 30 কেজি। 30 কেজি। আমার দর্শকদেরকে একটা অনুমান দেব? হ্যাঁ ইনশাআল্লাহ। আসেন তাহলে নিয়ে আসি ভাই। ও সহ এই যে আমরা কস করে নিছি, এটা 00 মেশিন। আচ্ছা ঠিক আছে। জি। আমরা 30 ধরলাম। জি 30 কেজি। 30 কেজি। জি। তাহলে 30 গুণন 380 যা দাম। জি, যা দাম। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। আচ্ছা, এগুলো কি জাতের ভাই? এগুলো ক্রসেরই। ক্রসের? হ্যাঁ, এগুলো সব ক্রসেরই। আমরা এটা ছোট দেখতে চাই। হ্যাঁ, ছোট দেখেন। এগুলা বেঁধে রাখো। আচ্ছা, এই ছোটটি দেখতে চাই কেমন হয়। জি। আচ্ছা, এটা তো ব্ল্যাক বেঙ্গল না, এটা ব্ল্যাক বেঙ্গল না। ব্ল্যাক বেঙ্গল কিন্তু এত বড় কান হয় না, এটা ক্রসের। এটা ক্রস মানে এটা প্রথম প্রেগন্যান্ট। ও, প্রথম প্রেগন্যান্ট। জি। এখন কি প্রেগন্যান্ট আছে? এখন প্রেগন্যান্ট আছে এটা। আচ্ছা, দেখি কেমন ওজন আসে। জি। আসুন দর্শক বন্ধুরা, 19 কেজি। 19 কেজি। জি 19 কেজি। তাহলে 19 গুণন 380 জি যা দাম হয়। জি। আচ্ছা, ওই ভাই এই সাইজের ছাগলগুলি উনি দেখে নিয়েছে? হ্যাঁ, আমি ওনাকে আপনার হচ্ছে একটা করে ওয়েট করেছি সকালে ভোরে। এখন যেহেতু বিকালে ওজন করলাম, কিন্তু ওনাকে সকালে ভোরে একটা করে ওজন করি, প্রত্যেকটা ছাগলের ভিডিও পাঠাই দিছি। আচ্ছা, তারপরে কত হয় ওনাকে বলেছি যে আমার হিসাবের সাথে আপনি মিল করে নেন। তো উনি মিল পেয়েছে, পরে বললো যে ঠিক আছে, ওকে। আচ্ছা, বুঝতে পারলাম। প্রত্যেকটা ছাগল তিনি ভিডিও কলের মাধ্যমে ওজনটা দেখে নিয়েছে। জি। গাড়ল দেখে নিয়েছে। জি। দেখার পর তিনার পছন্দ হয়েছে, আপনাকে টাকা পেমেন্ট করে দিয়েছে। জি। পরিশোধ? হ্যাঁ, পরিশোধ। গাড়িতে এখন উঠাই দেবেন? জি, আমরা গাড়িতে উঠাই দেবো। ওনার নাম, ঠিকানা সবই, মোবাইল নাম্বার দিয়ে দিছে। আমাদের ড্রাইভারে যেই ওনাকে বুঝ করে দিয়ে আসবে। আচ্ছা, তাহলে মোট যাচ্ছে কত পিস ছাগল? ছাগল যাচ্ছে 19 পিস, মা ছাগল একটা পাঠা 20টা। 20টা। আর গাড়ল যাচ্ছে আপনার হলো 20টা মা গাড়ল, একটি পাঠা। মোট 41 পিস। আচ্ছা ভাইজান, এই ছাগলগুলো যাবে কুমিল্লায়? জি, কুমিল্লা। তাহলে কুমিল্লায় ভাড়া কত পড়ছে? কুমিল্লায় ভাড়া হচ্ছে আপনার 22,000 টাকা। 22,000 টাকা কন্ট্রাক্ট? জি। আচ্ছা, 41 পিস ছাগল এবং গাড়ল যে ট্রাকে যাবে, সেই ট্রাকের সাইজটা বড়। বড়? জি।
আচ্ছা আচ্ছা আমরা হচ্ছে যেগুলো যে গাড়িতে যেমন মাল যাবে সেরকম গাড়ি আমরা দিয়ে থাকি। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ জানলাম যে কত পিস ছাগল কেমন দামে, কত পিস গাড়ল কেমন দামে, কে নিচ্ছে, কোথায় যাচ্ছে, সব কিছু জানলাম খামারি হেবুল ইসলামের কাছ থেকে। তো এখন এই ছাগল এবং গাড়লগুলো যাবে, ট্রাকে উঠবে, আমরা সেটা দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন আপনি। ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া রইল ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ।